এই যে দেখো কই গিয়া শুইছে, এমনিতেই ঘন ঘন ভূমিকম্প হইতাছে, আবার সাইডে যায় শুইছে। ইনতে পড়লে বাঁচবা মিয়া, দেখছো কত উপরে। আরে যাও তুমি, ভূমিকম্প লাগবো না, একটু পরে আমি লাভ দিমু। এত কষ্ট নিয়ে আর বাইচা থাকতে মন চায় না। পাগলে বলে কি, এত সুন্দর কবুতর ওর নাকি বাঁচতে মন চায় না? কি হয়েছে তোমার, আমারে কও। আরে আর বইলো না, প্রতি 48 ঘন্টায় 5-6 মিলিয়ন মানুষ আমার ভিডিও দেখে, কিন্তু এখনো আমার 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হইলো না। বেশিরভাগ মানুষই লাইক দিয়ে চলে যায়, সাবস্ক্রাইব করে না। আরে বুকা, এটার জন্য কেউ লাভ দিতে যায়? সবাই তোমারে ভালোবাসে দেখে তো তোমার ভিডিওতে লাইক করে। আজকে তোমার সবাই সাবস্ক্রাইব করবো, তাড়াতাড়ি আমার সাথে ঘরে চলো ভাই, একটা সাবস্ক্রাইবই তো সবাই করে দেন।